যে ব্যক্তি এই দোয়াটি মাত্র একবার তার মুখ থেকে বের করতে পারবে তার জীবনের 90 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সে জীবনে ছোট গুনাহ করেছে, বড় গুনাহ করেছে, সে জীবনে নতুন গুনাহ করেছে, পুরাতন গুনাহ করেছে, আপনি যত বড় গুনাহই করেন না কেন, শুধুমাত্র এই একটি দোয়া যদি আপনি পড়তে পারেন আপনার জীবনের 90 বছরের গুনাহ মাত্র 10 সেকেন্ডে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তবে দোয়াটি জানার আগে অবশ্যই যারা ইসলামকে ভালোবাসেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও যারা নবীজিকে ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও ভিডিওটির কমেন্টে মাত্র 3 বার আমিন লিখে দোয়াতে শরীক থাকুন। দোয়াটি হচ্ছে রব্বি ইন্নী জালামতু নাফসি ফাগফিরলি। দোয়াটি হচ্ছে রব্বি ইন্নী জালামতু নাফসি ফাগফিরলি। আপনি যদি এরকম ভিডিওগুলি দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ভিজিট